তাই তো আমার গায়ের হরি বলেছে, আমি হতে আমার নাম বড়, আমার গায়ের হরি বলেছে আমি হতে আমার নাম বড়, আর নাম হতে আমার ঠাকুরের ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ তুলে আরো বড়, তাই ভক্তের মাঝে লুকিয়ে আছে আমার গায়ের হরি। ভক্ত আসরে আসি ভক্ত সঙ্গে করার আশা, শুনেছে সাধু দর্শনে হয় মনের বায়না, দর্শনে যায় মনের বায়না, দর্শনে হয় প্রেম তরঙ্গ, ক্ষণিক মাত্র হরি সঙ্গ, সেই ক্ষণিক সময়টা কি আমার কাছে যদি ধরে রাখতে পারতাম, সেই ক্ষণিক সময়টি যদি আমরা ধরে রাখতে পারতাম, তাহলে আমার সেই দয়ার হরির সঙ্গে আমার দর্শন হতো, দর্শন হতো, সেই জগতে যেতে পারি। তবু আশার আশায় ছুটে আসি হরি বাসরে, মনে মনে আশা নিয়ে বড় ভরসা নিয়ে এসেছি হরি বাসরে, শুনেছি হরি নাম সত্য, এই জগতে মাঝারি জন্ম মৃত্যু যেমন সত্য, জন্ম নিলে যেমন মৃত্যু আছে এটা তো সত্য বাবা, তেমনি এই জগৎ মাঝারে একমাত্র হরি নাম সত্য, হরি নাম ভিতরে এই জগতে যাহা কিছু আছে সবই মিথ্যা, মিথ্যার পিছনে ছুটেছি, মিথ্যার পিছনে আমরা ছুটেছি, মিথ্যাকে আমি ধরে রাখার চেষ্টা করেছি, কিছুই সঙ্গে যাবে না, কিছুই সঙ্গে সাথে হবে না, সেই সত্য হরি নাম, হরি নাম বিনা কিছু সত্য না, তাই সঙ্গের সাথে হবে হরি নাম, তাই হরি শক্তি হরি মুক্তি, হরি সর্বসার, ওই হরি গতি নাই, গতি নাই শেষের দিনে তোমার যত এই জগতে ভক্ত
কি যাইতে কথা নাকি? পাগলের দেশে গেলে পাগলের সঙ্গ করলে পাগল হবে, পাগলের কোন দিক বিধি থাকে না বাবা।
তোমার দুঃখের বোঝা।